নমস্কার বন্ধুরা, খুঁটিনাটি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে কিছু ঘরোয়া টোটকা সম্পর্কিত তথ্য নিয়ে আবার হাজির হয়ে গেছি। আমরা কম বেশি সবাই হিচকি বা হিক্কা ওঠার মতো অস্বস্তিকর অবস্থায় পড়েছি কিন্তু, তাই তো? হেঁচকি নিয়ে জীবনে কখনো বিব্রতকর অবস্থায় পড়তে হয়নি এমন কোনো মানুষ আছে কি? আমার তো মনে হয় না। এই ধরুন, খাবার খাওয়ার সময় বা গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে হঠাৎ হেঁচকির প্রকোপ শুরু হচ্ছে। এটা খুবই সাধারণ বিষয়। এমনকি কোনো কারণ ছাড়াই যখন তখন মানুষের হেঁচকি শুরু হওয়াটাও কিন্তু খুব একটা অবাক হওয়ার বিষয় নয়। আসলে এই হেঁচকি ব্যাপারটা কি? সেটা হচ্ছে আমাদের কখনো কখনো শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে শ্বাসযন্ত্রে খুব দ্রুত বাতাস প্রবেশ করে যায়। তখন ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে গিয়ে হিক একটি শব্দ তৈরি করে। এই শব্দটি হচ্ছে হেঁচকি। এবার জানতে হবে এই বারবার হেঁচকি আসার কারণটা কি। হেঁচকির কারণ কিন্তু নানা ধরনের অসাবধানতা হতে পারে। এই যেমন ধরুন, তাড়াহুড়ো করে খাবার খাওয়া, জল খাওয়া, খাবার সময় কথা বলা বা অন্যদিকে মনোযোগ দিয়ে খাওয়া, তাছাড়া জোরে হাসা, হঠাৎ ভয় পেয়ে যাওয়া, আবেগ উত্তেজনা ইত্যাদি নানা কারণেই কিন্তু হেঁচকি উঠতে পারে। ঘুম কম হওয়া, ওজন কমে যাওয়া আরও নানা কারণেই হয়ে থাকে। আমরা আজকে মূলত আলোচনা করব এরকম হঠাৎ হেঁচকি উঠলে সেটা বন্ধ করার সহজ কিছু উপায় আছে ঘরোয়া, সেগুলো নিয়ে। আমরা অনেকেই জানি এই সময় জল খেতে হয় বা নিঃশ্বাস বন্ধ করে থাকলে এই হেঁচকির থেকে অনেকটা আরাম পাওয়া যায় কিছুক্ষণের জন্য। এছাড়াও আরও কিছু টোটকা কিন্তু আছে যেগুলো জেনে রাখা প্রয়োজন। যেমন 1 নম্বর, 1 চামচ মাখন বা চিনি খেতে পারেন, এতেও কিন্তু সমস্যা দ্রুত মিটে যায়। 2, মুখের উপরের অংশটিতে ভালো করে মালিশ করতে হবে। প্রয়োজনে গলার পেছনের অংশেও হালকা মালিশ করা যেতে পারে, এতেও হেঁচকি কমে যায়। 3, আপনার যদি এমন হঠাৎ করে হেঁচকি ওঠে তাহলে লম্বা লম্বা শ্বাস নিতে হবে এবং শ্বাস নিয়ে ভেতরে অনেকক্ষণ ধরে রাখতে হবে। এক্ষেত্রে অবশ্যই নাক বন্ধ রেখেই করতে হবে, এতেও কিন্তু সমস্যা মিটে যায়। 4, কাগজের ব্যাগের মধ্যে মাথা ঢুকিয়ে নিঃশ্বাস নিলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হেঁচকির থেকে উপকার পাওয়া যায়। 5, লম্বা নিঃশ্বাস নিন এবং হাঁটুকে বুকের কাছাকাছি এনে জড়িয়ে যদি ধরতে পারেন এবং কয়েক মিনিট এভাবেই যদি থাকা যায়, এতেও তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। 6, হেঁচকি বন্ধ করার জন্য জিভের ওপরে লেবুর ছোট একটি অংশ রেখে সেটাকে লজেন্সের মতো চুষতে হবে। এটি কিন্তু হেঁচকি বন্ধ করতে খুব কার্যকর একটা উপায়। 7, বেশি করে জল খান, বিশেষ করে ঠান্ডা জল খেলে তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। 8, হেঁচকি বন্ধে সহায়ক আরেকটি উপায় কিন্তু 2 কানে 2 আঙুল ঢুকিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তাহলেও কিন্তু হেঁচকি নিমেষেই বন্ধ হয়ে যায়। 9, হেঁচকি বন্ধ করতে লেবুর রসের সঙ্গে আদা কুচিও খেতে পারেন, এতেও অল্প সময়ের মধ্যে উপকার পাওয়া যায়। শেষ উপায় একটি অ্যান্টাসিড ট্যাবলেট। এত কিছু করার পরেও যদি আপনার হেঁচকি না থামতে চায় তাহলে শেষ উপায় কিন্তু একটি অ্যান্টাসিড ট্যাবলেট হতে পারে, কেননা এতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভগুলিকে শান্ত করবে, ফলে হেঁচকি থেমে আসে আপনা আপনি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি সবার জন্য কিছুটা হলেও এই রোজকার জীবনে সাহায্য করবে। এরকম ধরনের আরও খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরও নতুন কিছু বিষয় আপনারাও কমেন্টে সাজেস্ট করতে পারেন আমায়। আবার চলে আসবো পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, বাই।